আমাদের কাছে আজকে একটি ওয়ালটন এলইডি টিভি এসেছে। টিভিটি সমস্যা, সাউন্ড আছে কিন্তু কোনো ছবি নেই। সমস্যাটি কোথায় থেকে হচ্ছে সেটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে টিভিটি আমি অন করে নিচ্ছি। দেখুন টিভিতে আলো এসে গেছে, আলো আছে কিন্তু কোনো ছবি নেই, ডিসপ্লে লেখাও নেই। দেখুন টিভিতে আলো আছে, দেখুন দেখা যাচ্ছে, স্ক্রিনে টোকা দিলে আলো দেখা যাচ্ছে কিন্তু কোনো ডিসপ্লে লেখাও নেই, ছবিও নেই। এই ধরনের সমস্যা কোথায় থেকে হয় সেটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা টিভিটি খুলে নিয়েছি। টিভিটি এখন স্ট্যান্ড বাই মোডে রয়েছে। আমরা কিছু ভোল্টেজ পরিমাপ করব। ভোল্টেজ পরিমাপ করার জন্য আমরা একটি ডিজিটাল মিটার নিয়েছি। মিটারের নেগেটিভ পিনটি আমি নেগেটিভে দিয়ে দিচ্ছি। টিভিটি স্ট্যান্ড বাই অন করে নিচ্ছি। স্ট্যান্ড বাই অন হয়ে গেছে। মিটারটি অন করে নিচ্ছি। আমি 200 ভোল্টে সিলেক্ট করে নিলাম। আমাদের টিভিটি অন হয়ে গেছে। তো প্রথমেই যেটি দেখতে হবে আমাদের, এই সমস্যাটির জন্য ডিসপ্লেতে ভোল্টেজ যাচ্ছে কিনা। ডিসপ্লের ভোল্টেজটি, এটি 12 ভোল্টের ডিসপ্লে। ভোল্টেজটি আমি দেখানোর চেষ্টা করতে, দেখুন 12 ভোল্ট ইন হয়েছে। 12 ভোল্টেজ ঠিক আছে। তো এই প্যানেলটির নাম্বারটি আপনাদেরকে বলা হয়নি। দেখুন প্যানেলটির মডেল নাম্বার হচ্ছে LSC320AN10। প্যানেলটি 12 ভোল্টের একটি প্যানেল এবং 1 কপের প্যানেল। দেখুন আমাদের যে সোর্স কপটি, একটি মাত্র কপ। এটি একটি কমন প্যানেল। বেশিরভাগ 32 ইঞ্চি টিভিতে এ ধরনের প্যানেল আমরা দেখতে পাই। তো এই প্যানেলটি প্রায় 1 কপের এই প্যানেলের প্রায় সব ডিসপ্লেতেই এই একটি কমন সমস্যা। কিছুদিন 2 বছর, 4 বছর কি 5 বছর চলার পরে এরকম ডিসপ্লেতে ছবি থাকে না। এই সমস্যাটি সমাধানের জন্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা সমস্যাটি সমাধান করতে পারি। আমরা দেখিয়েছি 12 ভোল্ট কিন্তু ইন হয়েছে। দেখুন 12 ভোল্ট ইন হওয়ার পরে আমাদের দেখুন এখানে 1.8 ভোল্টও কিন্তু ঠিক আছে। তারপরে আমাদের 3.3 ভোল্টও ঠিক আছে। আমাদের এভিডিডি ভোল্টেজ 000। আমাদের ভিজিএইচ ভোল্টেজ কিন্তু 00। ভিজিএল ভোল্টেজ 00। তো আমাদের 1.8 ভোল্ট, 3.3 ভোল্ট, 12 ভোল্ট ইন হচ্ছে। ভিজিএইচ, ভিজিএল এবং এভিডিডি এগুলা ভোল্টেজ কিন্তু আমরা পাচ্ছি না। এটি একটু কমন সমস্যা এই 1 কপের এই ডিসপ্লের ক্ষেত্রে। এখানে যে আইসিটি আছে এটি DC-2 ডিসি আইসি। এই সমস্যাটি আমাদের যে ডিসপ্লের যে গ্লাসটা আছে, গ্লাসের ভিতরে যদি কোনো লাইনে শর্ট থাকে তাহলে কিন্তু অটোমেটিকলি আমাদের এই DC-2 ডিসি যে আইসিটি আছে এটি ভিজিএইচ, ভিজিএল এবং এভিডিডি আরও অন্যান্য যে সকল ভোল্টেজ ডিসপ্লেতে পিকচার আনার জন্য প্রয়োজন, সেই ভোল্টেজগুলো কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যায় যদি ডিসপ্লেতে শর্ট থাকে। এই শর্টটি আমরা যেভাবে রিমুভ করতে পারি
কয়েক রকমের পদ্ধতি আছে শর্টটি রিমুভ করার। সর্বপ্রথম যে কাজটি করতে হবে আমাদেরকে সেটি হচ্ছে আমাদের এই যে সোর্স স্কোপের যে সিকেভি যে লাইনগুলো আছে, সিকেভি লাইনগুলো কিন্তু আমাদের যদি এক সাইড কেটে আর এক সাইড যদি লাগানো থাকে তাহলে সেই সিকেভি লাইন দিয়ে কিন্তু আমরা ডিসপ্লেটি সচল রাখতে পারি। সিকেভি সাধারণত দুই সাইড থাকে, সিকেভি 1, সিকেভি 2, সিকেভি B1, সিকেভি B2। দেখুন এখানে সিকেভির কিছু লেখাও আছে। সিকেভি ও অন্যান্য ডাটা ভোল্টেজের লেখা এখানে আছে। এই লেখা দেখেও আপনারা যদি আপনাদের অভিজ্ঞতা হয়ে যায় আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো আমাদের যে DC to DC আইসি এটির নাম্বার হচ্ছে SM4186 SM4186। তো এই আইসিটি বেশিরভাগ প্যানেলই আপনারা সিকেভি লাইন কাটিং করে মানে কেটে দিয়ে বা বাদ দিয়ে প্যানেলটি সচল করতে পারেন। বাদ দেওয়ার জন্য প্রথমেই যে কাজটি করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি একটি সাইড সিকেভি কেটেছিলাম, কাটার পরে ভোল্টেজটি আমার ওকে হয়েছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেটি হচ্ছে এই যে দেখুন এই সাইডটি। আমি টিভিটি অফ করে নিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখুন এই যে সিকেভি যেখানে কাটা হয়েছে এখানে কিন্তু আপনি এই দুইটি বা তিনটি অতিরিক্ত তিনটি পিন কাটলেই আমাদের ভোল্টেজটি ওকে হয়ে যায়। তো আমি অনেকগুলো পিন কেটেছি, কাটার একটি কারণও আছে, কারণটি আপনাদেরকে পরে বলতেছি আমি। তো এটি এক সাইড সিকেভির, এটি এক সাইড, আর আরেকটি সাইড দেখুন আমাদের এই যে এইখানে। তো পিন নাম্বারগুলো আমি বলে দিচ্ছি। আপনার লেফট এবং রাইট সাইডের যে পিনগুলো আপনারা দেখুন, আমি আমার লেফট সাইডের যে পিনগুলো আমি আপনাদের গুনে দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। আবারও গুনে দেখাচ্ছি আমি, দেখুন 1 2 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তো 13টার পরে যে পিনটা দেখুন একসাথে লাগানো আছে, একই লাইন থেকে দুইটি পিন সোর্স কপের অ্যাডজাস্ট করা আছে, আবার আরেকটি লাইন থেকে দুইটি পিন অ্যাডজাস্ট করা আছে পাশাপাশি। এই দুইটি পিন আপনারা এখান থেকে যদি কাট করে দেন, এই যে কপ এবং যে আমাদের পিসিবি বোর্ডের কানেকশন থেকে, অর্থাৎ পিসিবি বোর্ডের কানেকশন থেকে আপনার কপে যে ভোল্টেজটি ইন হয়েছে সেখান থেকে যদি আপনারা কেটে দেন, যেন কপে যেন ভোল্টেজটি প্রবেশ করতে না পারে, তাহলে কিন্তু আমাদের যে যদি সিকেভি শর্ট থাকে তাহলে শর্টটি রিমুভ হবে। তো আমরা প্রথমে এ সাইডও কেটে দেখতে পারি অথবা আমাদের রাইট সাইডেও কেটে দেখতে পারি। তো আমি প্রথমে রাইট সাইডে কেটে দেখেছিলাম। রাইট সাইডেও ঠিক দেখুন এখানে যেমন আছে, দেখুন একটি কানেকশন থেকে দুইটি পিন অ্যাডজাস্ট হয়েছে, এখানেও ঠিক এরকমই আছে, একটি কানেকশন থেকে দেখুন দুইটি পিন অ্যাডজাস্ট হয়েছে। আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন। এই দুইটি আমি প্রথমে কেটেছিলাম, তো আমার ভোল্টেজটি ক্লিয়ার হয়নি। তো এখন আমি যে পিনগুলো ঝালাই করে রেখেছি আমি খুলে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ভোল্টেজটি কেমন দেখায়। আমি লাইনগুলো আগে থেকে আমার এদিক দিয়ে কাটা ছিল, লাইনগুলো আমি ক্লিয়ার করে
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের ভোল্টেজগুলো ক্লিয়ার হয় কিনা। আমাদের লেফট সাইড যে সিকেবি লাইনটি কাটা আমাদের পিসিবি বোর্ড থেকে ভোল্টেজ আমরা কেটে দিয়েছি। আমরা টিভিটি অফ করা ছিল, অন করে নিচ্ছি টিভিটি। আপনারা দেখুন আমাদের এখানে যে সিকেবি লাইনগুলো ছিল আমরা কেটে নিয়েছি। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখুন এই যে এখানে আমরা কেটে দিয়েছি। তো আমাদের এখন যেটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, আপনারা দেখুন, জুমটি আমি কমিয়ে দিচ্ছি। আমাদের এই যে ডিসি টু ডিসি আইসি এর পাশেই কিন্তু দুইটা ক্যাপাসিটার আছে। এই দুইটা ক্যাপাসিটারই কিন্তু ভিজিএইচ এবং ভিজিএল। তো দেখুন আমাদের ভিজিএইচ ভোল্টেজ কিন্তু আমরা পেয়ে গেছি 33.1 ভোল্ট, আর ভিজিএল ভোল্টেজটি আমাদের -10 ভোল্ট। তো এই দুটি ভোল্টেজ আমরা ওকে পেয়ে গেছি। আর আমাদের এভিডিটি যে ভোল্টেজটি ছিল দেখুন 14 ভোল্ট কিন্তু ওকে আছে। আমাদের সিকেভি লাইন কাটার পরে আমাদের ভোল্টেজগুলো ওকে হয়ে গেছে। তো আমরা আশা করছি টিভিতে আমাদের ছবি চলে আসবে এখনই, অথবা ডিসপ্লে লেখা যাই হোক। যদি ডিশ লাইন ঢোকানো না থাকে তাহলে ছবি চলে আসবে। তো আমরা আপনাদেরকে টিভিটি উল্টিয়ে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন আমাদের টিভিটিতে কিন্তু আগে যেরকম ব্ল্যাঙ্ক ডিসপ্লে ছিল কালো, সেটি কিন্তু পরিবর্তন হয়েছে আমাদের ভোল্টেজ আসার পরে। দেখুন আমাদের ভিজিএইচ ভোল্টেজ মিসিং হলে যেরকম বার আসে ঠিক সেই রকম বার এসেছে। তো এই সমস্যাটি সমাধান করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা কিন্তু এখন আমাদের পিসিবি বোর্ডটি ওকে করে নিয়েছি, আমাদের সকল ভোল্টেজ ওকে আছে। তো আমাদের আরও একটি নতুন সমস্যা দেখা দিচ্ছে আমাদের। তো এই সমস্যাটি আমি অনেকক্ষণ দেখার পরে আমি যেটি বুঝলাম, এই সমস্যাটি হচ্ছে আমাদের যে সোর্স কপের কথা আপনাদেরকে আমি বলেছিলাম। আপনারা দেখুন আমাদের সোর্স কপটি কিন্তু আপনারা দেখুন আমাদের সোর্স কপের এই যে এইখানে কিন্তু কালো হয়ে আছে, এই দেখুন কালোটা, এটা পুড়ে গেছে। সোর্স কপটি আসলে পুড়ে যাওয়ার কারণে আমাদের কিছু ডাটা ভোল্টেজ দেখুন এ পাশটা কিন্তু ক্লিয়ার আছে, কিন্তু এই পাশটা পুড়ে গেছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন দেখুন আমাদের লেফট সাইডটা কিন্তু একদম ক্লিয়ার চকচকে, আর আমাদের রাইট সাইডটা কিন্তু ওই যে দেখুন কালো হয়ে আছে। রাইট সাইডটা কিন্তু আমাদের পুরে কপটি শর্ট হয়ে গেছে, যার কারণে আমাদের ডিসপ্লে লেখাটি আসলো না। আমরা সিকেবি লাইন কাটার পর আমাদের যে ভোল্টেজ ভিজিএইচ, ভিজিএল, এভিডিডি এগুলো ভোল্টেজ কিন্তু চলে এসেছে। ভোল্টেজ টিভিটি বেশিরভাগ টিভি প্রায় আমি এই এক কপের টিভি যতগুলো পেয়েছি এ পর্যন্ত 100-150 টিভি এরকম কাজ করা হয়েছে। সবগুলো টিভি আসলে ওকে করা হয়েছে। তো এইটি একটি আনকমন ভাবে পেয়ে গেলাম, যখন কপটি পুড়ে গেছে। একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই পোড়াটাও ঠিক করার চেষ্টা করব, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজকে আবার আমাদের ডিসপ্লে খুলতে হবে, এটি ঠিক করার জন্য দেখতে হবে কোথায় কি হয়েছে। তো আশা করি এই ডিসপ্লেটা আমাদের ওকে হবে সম্পূর্ণ। পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবেন আপনারা। তো আজকের মতো এ পর্যন্তই রাখার চেষ্টা করছি। আশা করছি যারা নতুন
তাদের কাজে লাগবে। আর বেশি কথা নয়, আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।